আসতে প্রায় এসে পড়েছি আর ওয়েদার একদম চেঞ্জ। আই থিঙ্ক সো বৃষ্টি পড়বে না, আর না পড়লেও কোনো ব্যাপার না, কারণ ওয়েদার যেটা চেয়েছিলাম সেটা পেয়ে গিয়েছি। এখানে অল্প রোদ থাকলেও কিন্তু হাওয়াটা একদম ঠান্ডা হওয়া। ও ভাই সাহ, ভাই সাহ, ভাই সাহ, ভিউ দেখো ইয়ার, ভিউ ইয়ার, মতলব সামনে মানে ইয়ার সামনে ওগুলো দেখো, মানে মেঘের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। হো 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 ইয়ার, মতলব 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 এখানে দাঁড়াইতেই হবে, দাঁড়াতেই হবে, এখানে না দাঁড়ালে হবেই না। এই জায়গার ভিউটা দেখো, মানে এতটা অন্ধকার, বাহ। ওই সাইডে ওই সোজা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পাগলা ছোড়া, এখন জল নেই। এত সুন্দর ওয়েদারে আমি কোনো ফটো তুলতেই পারছি না, আর একা একা আর কতটা ক্লিক করবো, হয়ে উঠছে না। সো ইনস্টাগ্রাম আইডি নিচে দেওয়া থাকলো, মোটো ব্লগার আছে, আর লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে, তো গিয়ে ফলো করে নিতে পারো, সেখানে অনেক রিল ফটো আপলোড করব। আর এই ভিডিওটাতে আমি অনেক শেয়ার চাই, লাইক চাই, আমি জানি না, তোমরা শেয়ার করে দাও যাতে একটু ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পারি। একটু এ হে রহা নেই জাতা, তড়প হি এসি হে না, কিছু ইনকাম হলে আমারও আমিও অনেক মোটিভেশন পাবো। পয়সাই পয়সা হোগা। আর এখন যাব আগের দিকে, তো গিদ্দা পাহাড়ের দিকে প্রায় চলে এসেছি, আর কিছুটা এগোলেই হয়তো গিদ্দা পাহাড়, তো গিদ্দা পাহাড়ে যাব এখন, তো চলো। তো এখান থেকে আপাতত বের হলাম, আর একটু আগের দিকে যাব।
গাইস, এ হচ্ছে গিদ্দা পাহাড়। এ দেখতে পাচ্ছ উপর, এটা গোটাটাই আর কি গিদ্দা পাহাড়। ওই সাইডে দেখতে পাচ্ছ ওইগুলো, আর এইদিকের ওয়েদার দেখো, একদম মানে কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে একদম ফগে ওয়েদার। হ্যাঁ, কি সুন্দর দেখতে দেখো। চলো বাই বাই, টাটা। এই যে ভিউগুলো দেখো, একটা হচ্ছে একদম গিদ্দা পাহাড়ের ওপরে, জাস্ট অসাধারণ অসাধারণ। চারিদিকে এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখান থেকে তো পাহাড়টাও দেখা যেত, বাট এত কুয়াশা আজকে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো নিচের দিকে আসলাম। আর নিচের দিকে বলতে এই দেখো নিচে, মানে এত সুন্দর ওয়েদার। Thank you.
গাইস আজকের ব্লগ আমি এখানেই শেষ করব। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সো বাই।